রাজকন্যার গল্প। এক দেশে ছিল এক ছোট্ট রাজকন্যা, কিন্তু রাজকন্যার মনে বড়ই দুঃখ ছিল। তার কোনো বন্ধু নেই। বিশাল রাজপ্রাসাদ রয়েছে, রাজপ্রাসাদের মধ্যে চৌহদ্দির ভিতরে সারাটা দিন কাটে রাজকন্যা। কত দাস দাসী, কত পাইক পেয়াদা, কিন্তু রাজকন্যার কোনোই সাথী নেই বা কোনো বন্ধুও নেই। মনের সুখ দুঃখের দুটো কথা বলে সময় কাটানোর মতো নেই কেউ। তাই তো রাজকন্যার মনটা খুবই ভার। রাজপ্রাসাদের ভিতরে ছিল খুব সুন্দর একটা বাগান। সেই বাগানে কত নাম না জানা গাছ, কত ফুল, কত ফল। কিন্তু ফুলের বাগানেও রাজকন্যার ভালো লাগতো না। তার কোনো যে বন্ধু নেই। একদিন রাজকন্যা দেখতে পেল সেই বাগানের কোনো এক কোনায় ফুটে রয়েছে একটা চমৎকার ছোট্ট ঘাস ফুল। ছোট ঘাস ফুলটিকে রাজকন্যা মনে ধরলো। রাজকন্যা ঘাস ফুলকে বলল, তুমি আমার বন্ধু হবে? না, তা কি করে হয়? তুমি রাজকন্যা, আমি সামান্য এক ঘাস ফুল। তাতে কি হয়েছে? তোমাকে আমার খুবই পছন্দ হয়েছে। তা হয় না রাজকন্যা, আমি বাগানের কোনায় অনাদরে ফোটা এক ঘাস ফুল। রাজপ্রাসাদে আমার স্থান হবে কিভাবে? তাছাড়া আজ রাতেই আমি ঝড়ে পড়ে যাব। তুমি চাইলেও আমি তোমার বন্ধু হতে পারবো না। রাজকন্যার মনটা আরো খারাপ হয়ে গেল। পরদিন বাগানে রাজকন্যা দেখা পেল ছোট্ট একটা প্রজাপতির। ছোট রঙিন প্রজাপতি এ ফুল থেকে ও ফুলে উড়ে বেড়াচ্ছে। বাহ, খুব সুন্দর প্রজাপতি তো, কি চমৎকার! ইচ্ছে মতো ঘুরে বেড়ায় যেদিকে মন চায়। রাজকন্যারও মনে ধরলো। রাজকন্যা প্রজাপতিকে তার বন্ধু হতে অনুরোধ করলো। ছোট প্রজাপতি, তুমি কি আমার বন্ধু হবে? না ভাই রাজকন্যা, বন্ধু হয়ে কাজ নেই। রাজকন্যা জিজ্ঞেস করলো, কেন? অবাক হলো রাজকন্যা। আকাশের সাথে আমার মিতালির, বাতাসে ভর করে আমি ভেসে বেড়াই আপন মনে। রাজপ্রাসাদে আমার মন টিকবে না। তুমি যা চাইবে তোমাকে তাই দেব। আমার বন্ধু হও প্লিজ। তুমি কি আমাকে খোলা আকাশ দিতে পারো? অবুঝ সবুজ প্রাকৃতি, মুক্ত বাতাস, ফুলের মাতাল সুবাস? না ভাই, তুমি বরং অন্য কাউকে দেখো। রাজকন্যা খুবই কষ্ট পেল। তার মন খারাপ হলো আবারও। কেউ তার বন্ধু হতে চায় না। সে মন খারাপ করে প্রাসাদের জানালার ধারে বসে রইল। খোলা জানালা, রাজপ্রাসাদের বাইরে তাকিয়ে রইল সে। বাইরে কি সুন্দর খোলা প্রান্তর, বয়ে চলা নদী, আর নদীর ধারে লাল ফুল ফুটে থাকা বিশাল একটা গাছ। থোকা থোকা লাল ফুল। ইস, ওই লাল ফুলগুলো যদি আমার বন্ধু হতো। এমন সময় একটা চড়ুই পাখি রাজকন্যার জানালার পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। চড়ুই পাখি, ও চড়ুই পাখি, আমি ওই বড় গাছটার ফুটে থাকা লাল ফুলগুলোর বন্ধু হতে চাই। তুমি কি আমায় বলবে কিভাবে ওই ফুলগুলোর বন্ধু হওয়া যায়? ওই বড় গাছটার লাল ফুলগুলো, ওগুলো তো পলাশ ফুল। ওই যে থোকা থোকা ফুটে রয়েছে লাল পলাশ। হ্যাঁ, আমি ওই পলাশ ফুলের বন্ধু হতে চাই। বেশ তো, তুমি বন্ধু হবে, আমিও পলাশ ফুলের বন্ধু। অনেকেই পলাশ ফুলের বন্ধু, তবে জানো তো যে কেউ কিন্তু পলাশ ফুলের বন্ধু হতে পারে না। রাজকন্যা জিজ্ঞেস করলো, তাই নাকি? তখন বলল, হ্যাঁ, যারা মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসে না, দেশের স্বাধীনতা সম্মান জানায় না, কিন্তু পলাশ ফুলের বন্ধু হতে পারে না তারা। তখন রাজকন্যা জিজ্ঞেস করলো, কেন? উমা, তুমি জানো না বুঝি? পলাশ ফুল কোনো যে তেলান ফুল নয়। বাসার জন্য যারা দিয়ে গেছে প্রাণ, সেই সব মহান শহীদদের রক্তে পলাশের রং লাল। শহীদদের আত্মত্যাগকে সম্মান জানাতে পলাশের রং লাল। শহীদদের চেতনাকে বুকে ধারণ করে এই পলাশের রং লাল। তাই তো ফেব্রুয়ারি এলেই ফোটে পলাশ ফুল। চড়ুই পাখি আরো বলতে লাগলো। চড়ুইয়ের কথাগুলো শুনে অবাক হয়ে শোনে রাজকন্যা। ভালো লাগে চড়ুইয়ের কথাগুলো। সে পলাশ ফুলের বন্ধু হবেই হবে। মানুষকে ভালোবাসবে সে, দেশকে ভালোবাসতে শিখবে, ছোট বাচ্চাদের ভালোবাসতে শিখবে, সবার সাথে মিশবে। জানালায় দাঁড়িয়ে দিয়ে পলাশ ফুলের দিকে বিস্ময় আস্পর্ধভাবে তাকিয়ে থাকে রাজকন্যা। আর পলাশ ফুলগুলো বাতাসে দোল খায়। পলাশের শাখা থোকা থোকা লাল। পলাশ আনন্দিত হয়, আশীর্বাদ জানায় নতুন প্রজন্মকে।
এভাবেই রাজকন্যা একসময় পলাশ ফুলের বন্ধু হয়ে গেল। তখন রাজকন্যা রাজপ্রাসাদের মধ্যে খুব সুন্দরভাবে খেলাধুলা করত। তার আর মন খারাপও হলো না, কারণ তার এখন বন্ধু রয়েছে। সে তার বাবা মাকে কথা জানালো। সে তার বাগানের চারদিকে ঘুরে বেড়াতো, প্রজাপতির সঙ্গে তখন খেলতো। তখন প্রজাপতিও তার বন্ধু হয়ে গেল, কারণ তার যে রয়েছে আরো ভালো বন্ধু, সে হলো পলাশ ফুল। রাজকন্যা খুব আনন্দের সাথে রাজপ্রাসাদে দিন কাটাতে লাগলো। গান গাইতো, খেলাধুলা করতো, সব বাচ্চাদের সঙ্গে মিশতো এবং সবাইকেই ভালোবাসতো। এভাবেই রাজকন্যার সুখের দিনগুলো কাটতে লাগলো।